হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার প্রিয় মানুষটির নামে বার্থডে সং তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সো ফ্রেন্ডস, কীভাবে করবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী কোনো নতুন ভিডিও মিস না করেন। সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। সো আমরা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বক্সে চলে যেতে হবে। এখানে সার্চ করব ওয়ান হ্যাপি বার্থডে, ওয়ান হ্যাপি বার্থডে লিখে সার্চ করব। তারপর আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ট্যাপ করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখানে সার্চ বক্সে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যার নামে রিংটোনটি তৈরি করতে চাচ্ছেন তার নামটি এখানে বসিয়ে দেবেন। সো আমি একটি নাম বসিয়ে দিলাম এখানে। সো আমি এখানে হাবিবা লিখে দিলাম। সো তারপরে সার্চ একটা ক্লিক করবেন। সো তারপরে এখানে একটা ক্লিক করবেন। সো ফ্রেন্ডস, আমাদের বার্থডে সং কিন্তু কমপ্লিট। সো আমরা এখন কিন্তু এখানে ক্লিক করে প্লে করে শুনতে পারবো। সো দেখেন, আমি এখানে ক্লিক করছি। সরি, অ্যাড আসছে। সো তারপর আমরা এখানে একটি ক্লিক করব। আশা করি আপনার রিংটোনটি শুনতে পারছেন। সো ডাউনলোড করার জন্য এই থ্রি ডট একটা ক্লিক করবেন। তারপরে ডাউনলোড লেখা অপশনটি একটা ক্লিক করলে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।